বন্ধুরা, আজকে আমরা জানবো 20টি পাখির নাম, যেগুলোর বাংলা অর্থ নিচে দেওয়া থাকবে। ক্রো, যার বাংলা অর্থ কাক। ডাব, যার বাংলা হচ্ছে ঘুঘু। ঈগল, যার বাংলা অর্থ ঈগল। অস্ট্রিচ, যার বাংলা হচ্ছে উট পাখি। কোকো, যার বাংলা অর্থ কোকিল। স্পেরো, অর্থ চড়ুই। কাইট, অর্থ চিল। ম্যাকপাই রবিন, অর্থ দুয়েল। প্যারট, অর্থ টিয়া পাখি। প্যারাকিট, অর্থ তুতা পাখি। হিরন, বক। সিয়াগুল, গাংচিল। শেলো, অর্থ বাবুই। পিকক, অর্থ ময়ূর। ব্যাট, অর্থ বাদুর। কিংফিশার, মাছরাঙ্গা। হোক, বাজ পাখি। পিগুইন, পায়রা। ওল, পেঁচা। পেলিকান, পানকৌড়ি।